আজ শুনশান রজনীতে আরো একটি কবিতার জন্ম হবে। প্রসবের যাতনায় কবি অবচেতন। সেই সায়ং সন্ধ্যা হতে গগনে সঞ্চিত নীরদ, অপেক্ষমান কাল বৈশাখীর ঝড়। বিকৃত মদের দুর্গন্ধে জবরদস্ত মদ্যপের মতো ঘোলাটে চোখ। জরায়ু ছিঁড়ে গড়িয়ে পড়ে সদ্য প্রসূতির কবিতা। মুমূর্ষু কবি অভিভূত হয়ে সহসাই থমকে দাঁড়ায়। দিস্তে দিস্তে কাগজ আর ডজন খানিক কলমে লিখে যাওয়া শেষ পাতা আর শেষ বিন্দু কালির একই গর্জন। কবিতা হয়ে ওঠে জীবন্ত। অসংখ্য নালিশ নিয়ে সম্মুখীন হয় মানবতার মতো। দৃঢ় কণ্ঠে বলে, আমি স্বাধীনতা চাই। সার্বভৌমত্বের মর্ত্যভেদে আমি স্বাধীন ভূখণ্ড দর্শন করতে চাই। শতবর্ষ ধরে কাব্যপুঁথি আর অসংখ্য দলিলের তলায় ক্লিষ্ট হয়ে চাপা পড়েছিলাম। আজ রাজমার্গে নিশান উড়িয়ে চিৎকার করে বলতে এসেছি, আমি আমার অধিকার চাই। আমি সদাকৃষ্ট মৃত্তিকায় দক্ষিণা বাতাসে দোলায়িত শাল পিয়ালের নবপল্লব, অজপাড়া গাঁয়ের মেঠোপথ কিংবা নবদিগন্তে চলমান মাঝির পাল। আমি প্রভাতের শুভ্র নিহার আর ভাসমান নীরদে ঢাকা শ্যামবর্ণের অরণ্যের বুক। সোনা ফলা কৃষাণের লাঙ্গলের ইস, ফিরিয়ে দাও আমার স্বাধীনতা, ফিরিয়ে দাও। আর চাই না বেউনেটে ক্ষত বিক্ষত আমার শ্যামবর্ণের অবনী। আমি মানব না মমতার বুকে পাশবিক নির্যাতন আর নগ্ন কাব্যবাণে বলাৎকৃত মাতৃত্ব পুনরুদ্ধারের পোস্টমর্টেম। দেখতে চাই না খোদার রাজ্যে বিলাসী রেস্তোরাঁর পাশে দাঁড়িয়ে থাকা অনাথের দুই হাত, মেডিকেলের ফ্লোরে পড়ে থাকা বিনা ট্রিটমেন্টের মৃতদেহ। পাগলির জঠরে হিংস্র দানবের পাপাসিক্ত সেই রক্তপিণ্ড থেকে আজ কবিতা হয়ে এসেছি। এবার স্বাধীনতা চাই, পুরোপুরি রাজ্যের স্বাধীনতা। হে কবি, না হয় বন্ধ করো তোমার কল্প আবেগের পাণ্ডুলিপি আর কবিত্ব। আমাকে নির্বাসন দাও। অবিরাম চলুক ষোড়শী বেশ্যার খোলা স্তনে পাষণ্ড পিশাচের আঁচড়। বিন্দু বিন্দু রক্ত গড়িয়ে পড়ুক কবিতার পাতায় পাতায়। 53 বছর পূর্বের স্বাধীনতা থাকুক অনাদিকাল।